হ্যালো বেবি, এই যে বেবি শুনছো? ওই হ্যালো বেবি, আমি তোমার জান বলছি গো। আই মিস ইউ বেবি অ্যান্ড আই লাভ ইউ। তো হ্যালো গাইস, আমি মাম্পি, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও রিংটোন আমি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা ভিডিওতে প্রিভিউতে দেখতেই পেয়েছো ভিডিওটা কীরকম হতে চলেছে। তো চলো গাইস, আমাদের স্টার্ট করা যাক। তো আমাদের লাগবে ইনশট অ্যাপ। তো ইনশট অ্যাপটাকে আমি করে নেব ওপেন। আমি ইনশট অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে গাইস আমি ভিডিওতে চলে এটা কাট করে দেবো। কাট করে ভিডিও সেকশনে আসবো, নিউ এসে গেছে। একটা ভিডিও তোমাদের নিয়ে নিতে হবে, সেটা আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, বা যে কোনো একটা নিয়ে নিতে পারো তোমরা, তোমাদের মন মর্জি, এটাই দিতে হবে, কোনো ব্যাপার না। তো আমি এটা নিয়ে নিচ্ছি। এই ভয়েসটা এরকম আছে। তো গাইস, এখন তোমাদের কী করতে হবে, এখানে তোমাদের একটা ভয়েস দিতে হবে। তো গাইস, আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে আমি সাইজটা একটু ঠিক করে নেব। ক্যানভাসে যাব, ক্যানভাসে গিয়ে গাইস 16:9 করে নেব আমি। করে গাইস এখন আমরা ভয়েসটা করে নেব। তো এখানে আমরা ক্লিক করব, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করব, ক্লিক করে যে ভয়েসের রেকর্ডিংয়ের যে অপশানটা আছে, এখানে ক্লিক করে দিয়ে আমাদের এখানে ভয়েসটা ক্লিক করে নিতে হবে গাইস। তো আমি করে নিচ্ছি, তোমরা করে নাও। তো গাইস, আমার ভয়েসটা দেখো নেওয়া হয়ে গেছে। আমি ভয়েসের সাউন্ডটা একটু ঠিক করে দেবো, একটু বাড়িয়ে দেবো। হ্যালো বেবি, এই যে বেবি। তো হয়ে গেছে। এখন গাইস আমি আবার ভিডিও সেকশনে ক্লিক করে এটা আমি সাউন্ডটা কমিয়ে দেবো। এখন গাইস তোমরা দেখো আরেকবার। হ্যালো হ্যালো বেবি, এই যে বেবি শুনছো? ওই হ্যালো বেবি, আমি তোমার জান বলছি। মিস ইউ বেবি। তো গাইস, এইভাবেই তোমরা খুব সহজে এরকম রিংটোন ভিডিও তোমরা বানিয়ে নিতে পারো। তো গাইস, প্লিজ আমাকে 1K সাবস্ক্রাইব করে দাও। তারপরে তোমরা যেরকম ভিডিও চাইবে আমি সেরকম ভিডিও নেওয়ার আসার চেষ্টা করবো তোমাদের কাছে। তো থ্যাংক ইউ সো মাচ গাইস।